হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে বাড়ির পাশে এক নাগাড়ে কাক ডাকছে, কিসের ইঙ্গিতে? বুঝে নিন। আমরা অনেকেই জানি না বাড়ির পাশে কেন কাক ডাকাডাকি করে। আজকের এই ভিডিও দেখলে সবাই জেনে যাবেন বাড়ির পাশে কেন কাক ডাকাডাকি করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়ির সামনে কাকের কাকার ডাক বিভিন্ন সংস্কৃতিতে বিভিন্ন লক্ষণ হিসাবে বিবেচিত হয়, যা নানা উপায়ে ব্যাখ্যা করা হয়। এই লক্ষণটি শুভ বা অশুভ উভয়ই হতে পারে। অনেক ঐতিহ্যে এটি বিশ্বাস করা হয় যে বাড়ির সামনে কাক ডাকলে এটি একটি সংকেত যে অতিথি আসছে। কিছু লোক বিশ্বাস করেন যে কাক শুভ বা অশুভ সংকেত দিতে পারে। এটা নির্ভর করে কাক কোন দিকে বসে আছে এবং কী ধরনের শব্দ করছে তার উপর। জ্যোতিষশাস্ত্র অনুসারে কাককে জল পান করা অবস্থায় দেখা আর্থিক লাভের লক্ষণ হিসাবে বিবেচনা করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে কাককে যদি মুখের রুটি আনতে দেখা যায়, তবে এটি ইচ্ছা পূরণের লক্ষণ হিসাবে বিবেচিত হয়। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এটা বিশ্বাস করা হয় যে কাক সামাজিক এবং বুদ্ধিমান পাখি। তারা তাদের কণ্ঠের মাধ্যমে তাদের সঙ্গীদের যেকোনো বিপদ, খাবার বা অন্য কোনো কার্যকলাপ সম্পর্কে অবহিত করে। তাদের কাকা ডাক স্বাভাবিক আচরণ হতে পারে। আজকের ভিডিও এ পর্যন্তই। যাদের কাছে ভিডিওটি ভালো লাগছে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আগামীতে কি ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য।